নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই সিরাপটি অ্যালকেম কোম্পানি ম্যানুফ্যাকচার করেছেন। এটি সুগার ফ্রি সিরাপ। এই সিরাপটি সর্দি কাশির জন্য ব্যবহার করতে পারেন। 2 চামচ করে দিনে 3 বার খেতে পারেন। শুকনো কাশির জন্য এটি খুব ভালো কাজ করে। দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। নিচে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমাদের ভিডিওটি আগে দেখতে পারেন। ধন্যবাদ বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন। এবং একটা কথা বলবো, আপনারা যে ওষুধ খাবেন সেটা ডাক্তারের পরামর্শ নিয়েই খাবেন।